হ্যালো ফ্রেন্ডস, ব্যাক টু মাই চ্যানেল। তোমাদের সবাইকে স্বাগত। অলকা ব্লগে আবার চলে এলাম তোমাদের কাছে একটা ভিডিও। আজকে শরীরটা একটু খারাপ, তবু তোমাদের কাছে চলে এলাম। তোমরা নো স্কিপ করে পুরো ভিডিওটি দেখবে। আর কি ভিডিও তোমরা থাম্বনেল দেখে তো বুঝেই নিয়েছো। চলো বেশি কথা না করে ভিডিওটা শুরু করি। চোখের জল একদম বের হয়ে গেছে।
তো হ্যালো বন্ধুরা, আমি ভিডিওটিকে আর বড় করছি না, আমি ভিডিওটিকে এখানেই রাখছি। আর তোমরা পুরো ভিডিওটি দেখে যদি ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। এখন আমি বাই বাই।